আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, পদার্থবিজ্ঞানে আরও একটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা তরঙ্গ সম্পর্কে কিছু পড়েছিলাম। একটা পানির ঢেউ থেকে তরঙ্গের সৃষ্টি হতে পারে। গতদিন আমরা যেসব বিষয়ে আলোচনা করেছি তা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ এবং অনুদৈর্ঘ্য তরঙ্গ, এটা পার্থক্য এবং কিছু সংশ্লিষ্ট রাশি পড়েছি। আজকে আমরা পুরো অধ্যায়টা পড়ার জন্য যে বিষয়গুলো জানা জরুরি তা হচ্ছে তরঙ্গ সংশ্লিষ্ট রাশি। কিছু রাশি আছে তরঙ্গের সাথে সংশ্লিষ্ট, এগুলো পড়লে পুরো তরঙ্গকে আমরা সহজে এক্সপ্লেন করতে পারবো। তো রাশিগুলোর মধ্যে প্রথমে যেটি, এটা হচ্ছে পূর্ণ স্পন্দন বা পূর্ণকম্পন বা পূর্ণ দোলন। তরঙ্গ সৃষ্টিকারী বা তরঙ্গের উপর অবস্থিত কোনো কম্পনশীল কণা একটি বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার একই দিক থেকে সেই বিন্দুতে ফিরে আসলে একটি পূর্ণকম্পন সম্পন্ন হয়। পাশের চিত্রে আমরা পূর্ণকম্পন দেখাবো। তুমি যদি একটি সুতার মধ্যে একটি পাথর বেঁধে একটা চক্কর দাও, পুরো একটা চক্কর দিলে তা একটা পূর্ণকম্পন হবে। একটা ফ্যান এই অবস্থায় একই মুহূর্তে এখন যে অবস্থায় আছে, একবার চক্কর দেওয়ার পরে তার একটা পূর্ণকম্পন হতে পারে। এখানে এ বি সি ডি ই প্রত্যেকটি অবস্থানে এক একটি কোণা দেখানো আছে। আমরা এ বিন্দুতে যে কোণাটি আছে এই কোণার একটি পূর্ণকম্পন দেখছি। সাম্যাবস্থান থেকে আগে নিচে চলে গেছে এবং উপরে গিয়ে আবার পূর্বের অবস্থানে ফিরে আসছে। তার মানে যে কোনো অবস্থান থেকে যদি আমরা কল্পনা করি, সে সর্বোচ্চ বিন্দু এবং সর্বনিম্ন বিন্দুতে গিয়ে আবার পূর্বের অবস্থায় ফিরে আসলে তা একটা পূর্ণকম্পন হবে। আমরা যদি বিবিন্দুর জন্য এই পূর্ণকম্পন লক্ষ্য করি তাহলে দেখব যে সে সর্বোচ্চ অবস্থানে আছে অথবা যে কোনো অবস্থানে আছে, সে সাম্যাবস্থান থেকে সে এখন যে বিবিন্দু আছে এই বিবিন্দু থেকে যদি নিচে যায় এবং আবার উপরে ওঠে তাহলে একটি পূর্ণকম্পন হবে। এই যে একটি পূর্ণকম্পন হলো। তাহলে একটা কম্পনশীল কণা একটি নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার একই দিক থেকে যদি ফিরে আসে তাহলে পূর্ণকম্পন সম্পন্ন হয়। একে পূর্ণকম্পন বা পূর্ণ দোলন বলা হয়। একটা দোলন, এটা খুবই জরুরি, কারণ এই দোলনের উপর ডিপেন্ড করে বাকি সংজ্ঞাগুলো আমাদের নির্ণীত হয়েছে। যেমন পর্যায়কাল বা দোলনকাল। দেখো, এই এ বিন্দু এবং বি বিন্দুর যে দোলন ছিল তার জন্য একটা সময় লেগেছে, ঠিক না? এটা তো আরও দ্রুত গতিতে হইতে পারত। এই জন্য তরঙ্গ সৃষ্টিকারী কোনো কম্পনশীল কণার একটি পূর্ণকম্পন সম্পন্ন করতে যে পরিমাণ সময় লাগে তাকে ওই তরঙ্গের পর্যায়কাল বা দোলনকাল বলে। এর একক সেকেন্ড। এখন দেখব কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি। এর প্রতীক এফ। তরঙ্গের উপর অবস্থিত কোনো কম্পনশীল কণা এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করে তাকে কম্পাঙ্ক বলে। এর একক হলো হার্জ, এইচ জেড দিয়ে লেখা হয়। আমরা এ এবং বি কণা যেটা দেখেছিলাম, এ একটা পূর্ণকম্পন সম্পন্ন করেছে এবং বি একটা পূর্ণকম্পন সম্পন্ন করেছে। এটি যদি এক সেকেন্ডে 2 বার করে তাহলে 2 হার্জ, এক সেকেন্ডে 3 বার করলে 3 হার্জ। এটা আমরা বিস্তারিতভাবে এখন দেখি। এখানে একটা তরঙ্গের উপর স্থিত একটা বোট দেওয়া আছে বা নৌকা। ফ্রিকোয়েন্সি হচ্ছে নাম্বার অফ ওয়েভস ইচ সাউন্ড, অর্থাৎ একটা সেকেন্ডে সে কতটা সাইকেল পূর্ণ করতে পারে। এক সেকেন্ডে সে যতগুলো পূর্ণ কম্পন দেবে তা হচ্ছে তত হার্জ। যদি এক সেকেন্ডে একটা পূর্ণ কম্পন দেয় তাহলে 1 হার্জ। এখানে যে তরণ ওয়েভসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 1 হার্জের। এই যে হার্জ, এটাকে সংক্ষিপ্তভাবে এইচ জেড দিয়ে লেখা হয়। এটা জার্মান বিজ্ঞানী এনরিকো হার্জের নামানুসারে নামকরণ করা হয়। তিনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসের আবিষ্কারক। এই যে ওয়েভসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে 1 হার্জ। তোমরা পজ করে এই ওয়েভসটার চিত্র দেখতে পারো। আমরা এখন স্পিড বাড়িয়ে দিলাম, এটা হয়ে গেছে 2 হার্জ। খেয়াল করো, যখন কম্পন সংখ্যা বাড়ে, 1 সেকেন্ডে এখন 2টি কম্পন দিচ্ছে, আগে 1 সেকেন্ডে একটি কম্পন দিচ্ছিল। কিন্তু ওয়েভলেংথ, এই যে গ্যাপটুকু কিন্তু এখন কমে গিয়েছে। এই জন্য ফ্রিকোয়েন্সি যত বাড়বে ওয়েভলেংথ বা তরঙ্গদৈর্ঘ্য প্রত্যেকটা গ্যাপ চেয়ে তত কমবে। আবার তরঙ্গদৈর্ঘ্য যত বেশি ছিল ফ্রিকোয়েন্সি তত কম ছিল। এই জন্য ফ্রিকোয়েন্সি এবং ওয়েভলেংথ এটা কিন্তু
বিপরীতার্থক বা ব্যস্তানুপাতিক। এই জন্য একটা ইকুয়েশন আমরা পাই v = f ল্যামডা। যদি t সেকেন্ড সময়ে কম্পন দেয় nt, তাহলে 1 সেকেন্ড সময়ে কম্পন দিবে n/tt ঐকিক নিয়মে। তাহলে আমরা আগে যে কম্পাঙ্ক বলছিলাম এখানে f = লিখতে পারি n/t, কম্পন সংখ্যা ডিভাইডেড বাই সময়। এখন দেখি বিস্তার কি। বিস্তার আমরা যে কম্পনশীল কণা দেখেছিলাম, তরঙ্গ সৃষ্টিকারী কোনো কম্পনশীল কণা সাম্যাবস্থা হতে যে কোনো একদিকে সর্বাধিক যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই তরঙ্গের বিস্তার বলে। আমাদের আগের চিত্রটি a b c d e অনেকগুলো বিন্দু আছে, তার মধ্যে সাম্যাবস্থা হচ্ছে এ বিন্দু, সর্বোচ্চ বি বিন্দু পর্যন্ত সরণ হয়, আবার নিচের দিকে সর্বনিম্ন ডি বিন্দু পর্যন্ত সরণ হয়। এটাই হচ্ছে তার বিস্তার। অর্থাৎ সাম্যাবস্থা এ সি ই যে রেখাটা টানা এ সি ই, এইটা হচ্ছে সাম্যাবস্থা। উপরের দিকে যতটুকু সর্বোচ্চ সরণ হবে এটি হচ্ছে বিস্তার। এ অ্যামপ্লিটিউড এ দ্বারা লেখা হয়। আবারও দেখি এই যে এ, এটি হচ্ছে তার বিস্তার। এটা কম বা বেশি হতে পারে। তরঙ্গ দৈর্ঘ্য, এটাকে গ্রিক ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, LAMBDA ল্যামডা। তরঙ্গ সৃষ্টিকারী কোনো কম্পনশীল কণার একটি পূর্ণ কম্পন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময়ে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। অর্থাৎ এক পর্যায়কালে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ দৈর্ঘ্য বলে। এই হচ্ছে একটি সময়রেখা, যেখানে সময়কে এ থেকে এই পর্যন্ত একটা টাইম, প্রথমে 4 ভাগের টি ভাগ, 4 ভাগের 2টি ভাগ, 4 ভাগের 3টি ভাগ। ওকে, একে একটা সময়রেখাকে ভাগ করা হয়েছে। এখানে তরঙ্গ দৈর্ঘ্য একটা পূর্ণ কম্পন সম্পন্ন করলো এবং তরঙ্গ সামনের দিকে যতটুকু অগ্রসর হলো, খেয়াল করো, আবার একটা পূর্ণ কম্পন দিবে এ কণাটি, তরঙ্গ যতটুকু সামনের দিকে অগ্রসর হবে, এই যে, তার মানে এ থেকে এই পর্যন্ত এই দূরত্বটুকু হচ্ছে ল্যামডা। তো এটি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এটি কম বা বেশি হতে পারে। একটি পূর্ণকম্পন সম্পন্ন করতে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য। তো আমরা দেখলাম তরঙ্গ দৈর্ঘ্য কী, একে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। যদি একটা নির্দিষ্ট দূরত্ব 2টা কম্পনে বা 3টা কম্পনে সৃষ্টি করে, তাহলে ওই দূরত্বটুকুর মান n ল্যামডা দিয়ে প্রকাশ করা যাবে। যদি n সংখ্যক কম্পন দেয় তাহলে ওই দূরত্বের মান হবে s = n ল্যামডা। এটাও একটা সমীকরণ। যে ছোটো ছোটো সমীকরণগুলো আছে এই সমীকরণগুলো নিয়ে এই অধ্যায়েরও ম্যাথমেটিক্স থাকবে এবং ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া থাকবে। তরঙ্গ বেগ সব বেগই একই রকম। একক সময়ে কোনো নির্দিষ্ট দিকে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে তাকে তরঙ্গ বেগ বলে। একে ভি দ্বারা লেখা হয়। আমরা যে আগে ইকুয়েশনটা বলেছিলাম v = f ল্যামডা, বেগ সমান কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ইকুয়েশন। এই ইকুয়েশন থেকে অনেকগুলা ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান করতে হয়। আমরা এখানে 2টি গাণিতিক সমীকরণ দেওয়া আছে, t = 1/f বা f = 1/t, এটি আরেকটি গাণিতিক সমীকরণ। এই সমস্ত সমীকরণগুলো নিয়ে আমরা গাণিতিক সমস্যার সমাধান করব। তো আল্লাহ হাফেজ। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে, পরে থাকবে। আসসালামু আলাইকুম।